हेलो स्टूडेंट, वेलकम टू मैथ सीरीज यूट्यूब चैनल। चैनले क्लास इलेवेन टुएल्व ए बीएससी मैथामेटिक्सर ऊपर वीडियोज अपलोड करते थी। तुम्हारा जरा ये समस्त क्लस पढ़ तर चैनल अवश्य हेल्पफुल है। ये वीडियोते क्लस इलेवेनर जे कलन विद्या यूनिट रोचे सेखान चैप्टार टू अर्थात सीमा तार जे एक्सरसाइज आछे एसएन दे बोयर सेई बोयर बहु विकल्पी धर्मी जे अंकगुलो आछे सेई अंकगुलोर कम्प्लीटली सल्यूशन बुझिए करिए देव। तुम्हरा जदि पीडीएफ फाइल डाउनलोड करते चाओ शुधु ए चैप्टार ना पुरो बोयर समस्त अंकेर समाधानेर ताहोले डेस्क्रिप्शन बक्से देखबे डाउनलोड पीडीएफ लिखे एकटा लिंक पेये जाबे सेई लिंक थेके डाउनलोड करे निते पारो। अथवा आमार जे व्हाट्सएप नम्बरटा रयेछे 7501306076 एई व्हाट्सएप नम्बरे डिरेक्टलि मेसेज करेओ तोमरा पीडीएफ फाइलटा डाउनलोड करे निते पारो। ठीक आछे, आर जारा वीडियो थेके देखे खाताय करे निच्छो तादेर जोन्नो कोनो असुविधा नेई, तादेर डाउनलोड करार प्रयोजनीयता नेई। ओके, ताहले फार्स्ट अंकटा देखो कि बोलछे जे लिमिट एक्स टेंस टू जिरो साइन एक्स बाई रूट एक्स इज इक्वल टू कत है। आशा करब तुम्हरा लिमिटर कन्सेप्ट एकटू जानो एवं दुटो फर्मूला जे आछे सेई दुटो जानो। जदि ना जेने थाको आमार कन्सेप्टर उपर वीडियो अपलोड करा आछे सेटा देखे नियो। आमी डेस्क्रिप्शन बक्से प्लेलिस्टर लिंकटा दिए राखब, सेखान थेके तुमी लिमिट चैप्टारेर समस्त वीडियोगुलोई देखते पारबे। ओके, ताहले सरासरि आमरा अंकर सल्यूशनटा करछि। लक्ष्य कर देखो एटाई तुम्हारे अंकते छिलो। एबार एकटा सूत्र तुम्हरा निश्चय जानो, सेटा होच्छे एई सूत्रटा लिमिट एक्स टेंस टू जिरो साइन एक्स बाय एक्स इज इक्वल टू वन। एई सूत्रटा निश्चय जानो। ताहले एई अंकटा एई सूत्रेर मतो अनेकटा आछे, शुधुमात्र नीचे एखाने आछे रूट एक्स आर एखाने आछे एक्स। ताहले आमरा करछि कि लक्ष्य करो आमरा रूट एक्सर जगह एक्स कर दीची, कारण फर्मूला अप्लाई करब और जेहेतु एखाने रूट एक्स छिलो सेई कारणे एखाने एकटा रूट एक्स दीची जाते एटार साथे एटा केटे गिए एटा आबार रूट एक्स ही होए जाए। ठीक आछे, अच्छा एबार कि करछि लक्ष्य करो, एइबार आमी ओई दुटो फांगशनेर आलादा आलादा करे दीची लिमिट। ताहले प्रथमटा होच्छे तोमार साइन एक्स बाय एक्स और द्वितीयटा होच्छे लिमिट एक्स टेंस टू जिरो रूट एक्स। अच्छा, एटा सूत्र आमरा एखोनी देखलाम एक, और एखाने जदि एक्सर मान जिरो बसिए दाओ ताहले सेटा हो जाबे रूट जिरो अर्थात जिरो। सूतरां आमादेर अन्सार हो गेल वन। ठीक आछे, दुई नम्बर अंकटा देखो आछे लिमिट एक्स टेंस टू जिरो साइन थ्री एक्स बाय साइन एक्स। एटाकेओ आमरा एई सूत्रटाई व्यवहार करब। सेई सूत्रटा व्यवहार करार जन्य एटाके कि करछि खूब भालो करे लक्ष्य करो। एटाके आमी उपरे जे साइन थ्री एक्सटा आछे सेई साइन थ्री एक्सके भाग करछि थ्री एक्स दिए एबं एखाने एकटा थ्री एक्स गुण करे दिच्छि। একই ভাবে নিচে যে সাইন এক্স আছে তাকে এক্স দিয়ে ভাগ করছি এবং এখানে একটা এক্স গুণ করে দিচ্ছি। ওকে, আচ্ছা এই এক্স এক্স কেটে গেল, এই তিন যেটা ছিল সেটা লিমিটের বাইরে চলে আসলো আর লিমিটটা উপরেও চলে গেল নিচেও চলে গেল। অর্থাৎ লিমিট এক্স টেন্স টু জিরো সাইন থ্রি এক্স বাই থ্রি এক্স আর নিচে লিমিট এক্স টেন্স টু জিরো সাইন এক্স বাই এক্স। ওকে, এইবার সূত্রতে লক্ষ্য করো কি ছিল, সাইন এক্স বাই এক্স, অর্থাৎ এখানে যে জিনিসটা থাকবে সেই একই জিনিস কিন্তু নিচেতেও থাকতে হবে এবং সেই একই জিনিস কিন্তু এখানেও থাকতে হবে। এই তিনটে জিনিস যদি সেম হয় তাহলে আমরা বলতে পারি ওয়ান। তাহলে লক্ষ্য করো এখানেও থ্রি এক্স আছে, এখানেও থ্রি এক্স আছে, এখানে এক্স আছে। তাহলে এক্স টেন্স টু জিরো হলে আমি বলতে পারি থ্রি এক্স টেন্স টুও জিরো হবে, তাই না? কারণ এক্সের মান যদি জিরো হয়
তাহলে 3x এর মানও 0 হবে কোনো অসুবিধা নেই তাহলে x এর জায়গায় আমি এখানে 3x বসাতেই পারি সুতরাং এই উপরের জিনিসটার ভ্যালু হয়ে যাচ্ছে 1 এবং নিচেরটারও ভ্যালু হয়ে যাচ্ছে 1 সুতরাং আমাদের অ্যানসার হয়ে গেল এখানে 3 ক্লিয়ার আচ্ছা 3 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো লিমিট এক্সটেন্ডস টু পাই বাই 2 cos x by pi by 2 minus x এটা বলেছে তাহলে একটা কাজ করি আমি প্রথমে এই নিচে যে pi by 2 minus x আছে সেটাকে আমি এখানে ধরে নিচ্ছি z z তাহলে যেহেতু x tends to pi by 2 অর্থাৎ x এর মান যদি pi by 2 হয় তাহলে z tends to কত হবে x এর জায়গায় পাই বাই 2 বসালে z এর মান আসছে 0 তাহলে অবশ্যই z tends to হয়ে যাবে 0 অতএব এই লিমিটটা তখন তাহলে কেমন হয়ে যাচ্ছে লিমিট z tends to 0 cos x এর জায়গায় আমি এখান থেকে মান বসাবো কত হবে x এর মান হবে পাই বাই 2 মাইনাস z বসিয়ে দিলাম পাই বাই 2 মাইনাস z আর নিচে পাই বাই 2 মাইনাস x সেটা মানে তো z অবশ্যই ঠিক আছে তাহলে এটা হচ্ছে তোমার লিমিট z tends to 0 cos পাই বাই 2 মাইনাস z সেটার ফর্মুলা হয়ে যাচ্ছে তোমার sin z ত্রিকোণমিতির ফর্মুলা এবং এটার মান অবশ্যই 1 লিমিটের সূত্র বুঝতে পারলে নেক্সট কোশ্চেন নাম্বার 4 আচ্ছা তারপরে দেখো কোশ্চেন নাম্বার 4 এ কি বলছে যে sin x minus cos x by x minus pi by 4 ওকে আচ্ছা আমার মনে হচ্ছে একটু আলো কম হচ্ছে যদি আলো কম হয় একটু তোমরা মোবাইলের ব্রাইটনেসটা বাড়িয়ে নাও ঠিক হয়ে যাবে কোনো অসুবিধা হবে না এটা কিভাবে করছি লক্ষ্য করো আমি প্রথমে একটা কাজ করছি একটা sin আছে একটা cos আছে তো আমি সবার প্রথমে এই কসটাকে সাইনে রূপান্তরিত করে দিচ্ছি তাহলে সেটা হয়ে যাচ্ছে সাইন পাই বাই 2 মাইনাস এক্স এটা ক্লাস 10 এর পূরক কোণের ফর্মুলা ঠিক আছে অথবা ক্লাস 11 এর সংযুক্ত কোণের ফর্মুলার সাহায্যেও এটা করা যাবে এইবার সাইন সি মাইনাস সাইন ডি এর যে ফর্মুলা ছিল সেই ফর্মুলাটা আমরা এখানে ব্যবহার করি কী ছিল সেই ফর্মুলাটা তোমরা একটু মনে করে দেখো যখনই মাঝখানে মাইনাস থাকে তাহলে আগে সেক্ষেত্রে কী হয় কস হয় এবং তারপরে সেক্ষেত্রে সাইন হয় তাই না সাইন সি মাইনাস সাইন ডির ফর্মুলা 2 কস সি প্লাস ডি বাই 2 ইন্টু সাইন সি মাইনাস ডি বাই 2 তাহলে এখন যদি আমরা এটা প্লাস এটা করি তাকে 2 দিয়ে ভাগ করি তাহলে লক্ষ্য করো এটা প্লাস এটা করলে এক্স আর মাইনাস এক্স কেটে যাচ্ছে পাই বাই 2 থাকছে তাকে 2 দিয়ে ভাগ করলে আবার সেটা হয়ে যাচ্ছে পাই বাই 4 একইভাবে আমরা যদি আবার এটা মাইনাস এটা করি সেক্ষেত্রে কি হচ্ছে দেখো সেক্ষেত্রে হয়ে যাচ্ছে তোমার এটা 2x মাইনাস পাই বাই 2 বাই 2 হ্যাঁ কি না আর নিচে যা ছিল তাই থাকলো x মাইনাস পাই বাই 4 আচ্ছা cos পাই বাই 4 এর মান তো তোমাদের প্রত্যেকের জানাই আছে বসিয়ে দাও 2 cos পাই বাই 4 মানে হচ্ছে 1 বাই রুট 2 আর এটাকে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার x আর এটাকে 2 দিয়ে ভাগ করলে এটা হয়ে যাচ্ছে পাই বাই 4 আর নিচে হচ্ছে x মাইনাস পাই বাই 4 ঠিক আছে এইবার আমি ধরে নিচ্ছি যে এই x মাইনাস পাই বাই 4 সেটাকে আমি z ধরে নিচ্ছি তাহলে যখন x এর মান পাই বাই 4 হবে তখন z এর মান কত হবে 0 হয়ে যাবে তখন z এর মান হয়ে যাবে 0 সেটা এখানে বসিয়ে দাও তাহলে এটা হয়ে যাচ্ছে লিমিট z tends to 0 এটা কি হবে বলো সাইন
एक्स माइनस पाई वाई फोर तार माने जेड और नीचे एक्स माइनस पाई बाई फोर तार माने जेड और यार संगे यहाँ काटले एक रूट टू थक। अच्छा यार फर्मूला कि वन ताहले वन इंटू रूट टू तार माने आंसर हो गेलो आमादेर एखाने रूट टू। ओके नेक्स्ट प्रॉब्लम नम्बर फाइव कि बला हे देखो लिमिट एक्सटेंस टू फोर एक्स टू दि पावर फाइव बाई टू माइनस फोर टू दि पावर फाइव बाई टू बाई एक्स माइनस फोर। तहले एकटा सूत्र तुम्हरा निश्चय पढ़े कि छिलो सेई सूत्र लिमिट एक्सटेंस टू ए एक्स टू दि पावर एन माइनस ए टू दि पावर एन बाई एक्स माइनस ए एर फर्मूलाटा छिलो एन इंटू ए टू दि पावर एन माइनस वन। এই ফর্মুলাটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করব। লক্ষ্য করে দেখো এখানে n সেটা এখানে কত ফাইভ বাই টু, এখানে যেটা a ছিল এখানে সেটা কত ফোর। তাহলে সরাসরি আমরা যদি এই ফর্মুলাটা ব্যবহার করি তাহলে n হচ্ছে ফাইভ বাই টু, এ হচ্ছে ফোর, এর পাওয়ারে n মাইনাস ওয়ান। তাহলে আলটিমেটলি এটা হয়ে যাচ্ছে তোমার ফাইভ বাই টু फोर टू दि पावर एटा जदि सरल करो ताहले सेटा हो जाच्छे थ्री बाई टू। आबार फोर माने होच्छे तोमार टू स्कोयर तार पावारे थ्री बाई टू, एई टू टू केटे गेले दुएर किऊब सेटा माने हो जाच्छे एट, काटाकुटी करले चार पाचे कुड़ी हो गेलो आमादेर एखाने आंसर। ठीक आछे। अच्छा नेक्स्ट प्रब्लेम नम्बर सिक्स देखो। नेक्स्ट होच्छे छयेरटा देखो छयेरटा कि बोलछे जे मने करो एफ एक्स समान समान ये जिनिसटा देवा रयेछे अर्थात एटाके एफ एक्स धरे नेवा हयेछे। ताहले आमादेर एखाने लिमिट एक्स टेंस टू माइनस थ्री माइनस जिरो अफ एफ एक्स एर मान बार करते हबे। ठीक आछे। ताहले आमरा प्रथमे टूके नेई अंकटा कि बोलेछे लिमिट एक्सटेंस टू माइनस थ्री अफ माइनस जिरो एफ एक्स बार करते बोले एखाने ये माइनस जिरोटा देखो एर किन्तु अंके कोनो रोल नहीं। ठीक आछे। ए माइनस जिरो एर माने होच्छे एक्सर मान माइनस थ्री दिके तो आसछे सेटा बाँ दिक थेके। ठीक आछे। ताहले एटा अंकते कोनो एफेक्ट पड़बे ना एर। তাহলে আমরা সরাসরি এটাকে এক্সটেন্স টু মাইনাস থ্রি লিখছি আর এফ এক্স যেটা দেওয়া হয়েছিল সেটা লিখছি, সেটা হচ্ছে রুট এক্স প্লাস থ্রি বাই নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এইবার এক্সের জায়গায় তুমি মাইনাস থ্রি বসিয়ে দাও সরাসরি, তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস থ্রি প্লাস থ্রি আর নিচে হচ্ছে মাইনাস থ্রি প্লাস ওয়ান। অবশ্যই মাইনাস থ্রি প্লাস থ্রি মানে হয়ে যাচ্ছে তোমার অ্যান্সার জিরো। দেখো সাত নম্বর অঙ্কটা দেখো লিমিট এক্সটেন্স টু ওয়ান এক্স প্লাস এক্স স্কোয়ার প্লাস এক্স কিউব ডট ডট এক্স টু দি পাওয়ার এন মাইনাস এন বাই এক্স মাইনাস ওয়ান। ওকে এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার বাইশের কিন্তু পরীক্ষায় এসেছিলো এটা ক্লাস ইলেভেনের। ওকে দেখো একটুখানি বড় হবে তবে বুঝতে পারলে খুবই সোজা ব্যাপার, কোনো ব্যাপার না। অঙ্কটা এক্সটেন্স টু ওয়ান আমি কি করছি এই যে এন, এই এনকে এক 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 করে ভাগ করে করে লিখছি কিভাবে দেখো বলছি। এই এনকে আমি লিখছি ওয়ান প্লাস ওয়ান প্লাস ওয়ান প্লাস ডট ডট ডট। আচ্ছা এখানে যদি চার থাকে তাহলে তুমি ওয়ান ওয়ান করে চারটে ওয়ান লিখতে পারো, যদি তিন থাকে তাহলে ওয়ান ওয়ান করে তিনটে ওয়ান লিখতে পারো। তাহলে এখানে এন আছে ওয়ান ওয়ান করে এরকম কটা ওয়ান লিখবে, এন সংখ্যক ওয়ান লিখবে, হ্যাঁ কি না, এন সংখ্যক ওয়ান লিখবে। আর নিচে রয়েছে তোমার এক্স মাইনাস ওয়ান। ওকে এইবার কি করছি লক্ষ্য করো, এইবার লিমিট এক্সটেন্স টু ওয়ান নিলাম, এই এক্স নিলাম আর এই একটা ওয়ান নিলাম, তাহলে কি হলো এক্স মাইনাস ওয়ান। এই এক্স স্কোয়ার নিলাম, এই ওয়ান নিলাম, তাহলে কি হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই এক্স কিউব নিলাম, এখানে একটা ওয়ান নিলাম, তাহলে কি হলো এক্স কিউব মাইনাস ওয়ান।
এইভাবে চলতে চলতে এই লাস্টেরটা এক্স এন নিলাম আর লাস্টের ওয়ানটা নিলাম, তাহলে এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান। এবার কি করছি লক্ষ্য করো, না লিমিট এক্স টেন্স টু ওয়ান, এই এক্স মাইনাস ওয়ান থাকলো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে যদি ভেঙে লিখি, একবার লিখবো এক্স প্লাস ওয়ান একবার লিখবো এক্স মাইনাস ওয়ান, এক্স কিউব মাইনাস ওয়ান এটাকে যদি ভেঙে লিখি তাহলে একবার লিখবো এক্স মাইনাস ওয়ান একবার এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান। এইভাবে প্রত্যেকটাকে আমরা ভেঙে লিখতে পারি, তাহলে লাস্টেরটাকে কীভাবে ভাঙবো, এক্স মাইনাস ওয়ান এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু প্লাস ডট ডট প্লাস লাস্টেরটা হবে ওয়ান। ঠিক আছে, তাহলে এইবার এই তিনটের থেকে এক্স মাইনাস ওয়ানকে কমন নিচ্ছি। তোমাদের মনে হতে পারে যে এই লাস্টেরটা কীভাবে আমি লিখলাম, এই ব্যাপারটা তুমি এই জিনিসটা দেখে একটুখানি আন্দাজ করতে পারবে। কীভাবে লক্ষ্য করো, এক্স মাইনাস ওয়ান এখানেও ছিল এখানেও আছে, এবার এখানে পাওয়ারে তিন ছিল তার থেকে এক কম দুই নিয়ে আমি পরপর সব যোগ করছি, মানে পাওয়ারগুলো এক এক করে কমছে। এরকম কিন্তু এখানেও হচ্ছে, পাওয়ারে এন ছিল তাহলে এনের থেকে এক কম এন মাইনাস ওয়ান তারপরেরটা এন মাইনাস টু, এইভাবে পাওয়ারে এক কমতে কমতে এক পর্যন্ত যাবে। তুমি এটা এইভাবে ভাবতে পারো, কোনো অসুবিধা নেই। এবার একটা কাজ করো, সবগুলোর থেকে এক্স মাইনাস ওয়ান একটা করে কমন নিয়ে নিচের সাথে কেটে দাও, তাহলে কি পড়ে থাকছে লক্ষ্য করে দেখো। তাহলে এখানে পড়ে থাকছে ওয়ান, এখানে পড়ে থাকছে এক্স প্লাস ওয়ান, এখানে পড়ে থাকছে এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান প্লাস ডট ডট ডট, এখানে লাস্টে পড়ে থাকছে এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান প্লাস এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু প্লাস ডট ডট প্লাস ওয়ান। ওকে, তাহলে এইবার এই সবগুলো এনের এক্সের জায়গায় তুমি যদি ওয়ান বসিয়ে দাও তাহলে কি পাচ্ছ লক্ষ্য করো, প্রথমে এখানে পাচ্ছ ওয়ান, আচ্ছা এই জিনিসটার জন্য ওয়ান প্লাস ওয়ান তুমি পাচ্ছ টু, একইভাবে তিন নম্বর ট্রামের জন্য তুমি ওয়ান টু থ্রি পাচ্ছ, এইভাবে চলতে চলতে একদম লাস্ট পদের জন্য তুমি কত পাবে, এখানে এক থেকে শুরু করে এন মাইনাস ওয়ান পর্যন্ত আছে, তার মানে অবশ্যই ওখানে এনখানা টার্ম রয়েছে অতএব এন পাবে। এইবার এটা একটা ফর্মুলা হয় যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের ফর্মুলা, যারা ওই সমান্তর প্রগতি গুণোত্তর প্রগতি এই চ্যাপ্টারটা করেছো তারা জানো, আর যারা পড়নি তারা এখন ফর্মুলাটা একটু মুখস্থ টাইপের করে নাও, পরবর্তীতে যখন ওই চ্যাপ্টারটা করবে তখন বুঝতে পারবে এটা কেন এরকম হলো। তুমি এখন এটা মুখস্থ করে রাখতে পারো যে ওয়ান টু থ্রি এইভাবে যোগ করতে করতে আমি যদি এন পর্যন্ত যাই তাহলে সেই যোগফলটা হবে এন ইন্টু এন প্লাস ওয়ান বাই টু। ওকে, দেখো আট নম্বর কোয়েশ্চেনটা কী আছে, এখানে বলেছে যে লিমিট এক্স টেন্স টু থ্রি আলফা এক্স স্কোয়ার মাইনাস বিটা বাই এক্স মাইনাস থ্রি, এর লিমিট বলা আছে বারো। তাহলে এখানে আমাদের আলফা এবং বিটা এই দুটো জিনিসের মান বার করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা তাহলে তুমি লক্ষ্য করে দেখো, তুমি যদি এখানে এক্সের জায়গায় থ্রি বসাও, ঠিক আছে, তাহলে নিচের অংশটা কিন্তু অবশ্যই হয়ে যাচ্ছে জিরো। তাহলে নিচে জিরো হলে তো লিমিট বার করা অসম্ভব, সুতরাং নিচে জিরোটা সরাতে হবে। আচ্ছা নিচে জিরোটা সরাতে গেলে এই উপরে যেটা আছে সেটাকে উৎপাদক করে উপরে একটা এক্স মাইনাস থ্রি আসতে হবে, তাই না? তার মানে আমি বলতে চাইছি যে আলফা এক্স স্কোয়ার মাইনাস বিটা এর একটা উৎপাদক হবে এক্স মাইনাস থ্রি, এর একটা উৎপাদক হওয়ার পরই উপর নিচে এক্স মাইনাস থ্রি কেটে যাবে দিয়ে উত্তর বারো আসবে। তাহলে এই পলিনোমিয়ালটার বা এই বহুপদী সংখ্যামালাটার একটা উৎপাদক তিন, তার মানে আমি বলতে পারি যে এই বহুপদী সংখ্যামালায় এক্সের জায়গায় যদি আমি তিন বসাই
তাহলে সেটার মান অবশ্যই জিরো হবে। সেই ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা চ্যাপ্টার মনে করে দেখো, যদি এক্স মাইনাস থ্রি এর একটা উৎপাদক হয় তাহলে এক্সের জায়গায় থ্রি বসালে এর মান হয় জিরো। তাহলে এখান থেকে আমি একটা জিনিস পেয়ে গেলাম, সেটা হচ্ছে বিটা সমান সমান নাইন আলফা। ওকে, এই বিটার মানটা আমি এখন এখানে বসাচ্ছি। তাহলে লক্ষ্য করো কি হচ্ছে, লিমিট এক্সটেন্স টু থ্রি আলফা এক্স স্কোয়ার মাইনাস বিটার জায়গায় আমি লিখছি নাইন আলফা বাই এক্স মাইনাস থ্রি সমান টুয়েলভ। ওকে, আচ্ছা তাহলে লক্ষ্য করো লিমিট এক্সটেন্স টু থ্রি, এই দুটো থেকে আমি আলফা যদি কমন নিই তাহলে উপরে থাকছে এক্স স্কোয়ার মাইনাস নাইন, সেটাকে ভাঙলে হয় এক্স প্লাস থ্রি ইন্টু এক্স মাইনাস থ্রি, আর নিচে তো আছে অবশ্যই এক্স মাইনাস থ্রি সমান সমান বারো। হলো এক্স মাইনাস থ্রি কেটে গেল, এক্সের জায়গায় তিন বসাও, তাহলে আলফা ইন্টু তিন প্লাস তিন ছয় সমান হয়ে যাচ্ছে বারো। কাটাকুটি করলে আলফার মান এখানে আমাদের চলে আসছে দুই। এবার এই আলফা যদি এখানে বসিয়ে দাও তাহলে বিটা কত আসবে, নয় দুকুণে আঠেরো হয়ে যাবে বিটা। ক্লিয়ার? তাহলে আলফা হচ্ছে দুই এবং বিটা হচ্ছে আমাদের এখানে আঠেরো। ওকে, দেখো নয় নম্বর অঙ্কটা কি বলছে, যে লিমিট এক্সটেন্স টু মাইনাস হাফ টু এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স প্লাস ওয়ান বাই টু এক্স মাইনাস ওয়ান এর লিমিট বার করতে হবে। তাহলে তুমি যদি সরাসরি এক্সের জায়গায় মাইনাস হাফ বসাও, লক্ষ্য করো নিচের অংশটা কিন্তু তোমার হয়ে যাচ্ছে জিরো, নাকি না? মাইনাস হাফ বসালে জিরো কিন্তু হচ্ছে না, নিচের অংশটা হচ্ছে কি, হচ্ছে না কিন্তু, যদি প্লাস হাফ থাকতো তাহলেই নিচেরটা জিরো হতো। তাহলে নিচেরটা যদি জিরো হচ্ছে না তাহলে আমরা সরাসরি এই এক্সের জায়গায় মাইনাস হাফ বসিয়ে দেব, কোনো অসুবিধা নেই। ডিরেক্টলি আমরা এক্সের জায়গায় মাইনাস হাফ বসিয়ে যেটা আসবে সেটাই কিন্তু হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, দেখো কি আসে, এটা সিম্পলিফাই করাটা খুবই সহজ ব্যাপার। এখানে একটা টু কেটে যাবে, তাহলে এখানে থাকবে প্লাস ওয়ান বাই টু, মাইনাস মাইনাসে প্লাস, এখানে থাকবে থ্রি বাই টু প্লাস, এখানে থাকবে ওয়ান, আর নিচে এখানে টু টু কেটে গেলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে মাইনাস টু। তাহলে উপরেরটা যদি লসাগু করো টু, তিন আর একে চার আর দুয়ে ছয়, আর নিচে হচ্ছে মাইনাস টু বাই ওয়ান, তাহলে উল্টে গেলে এটা হয়ে যাচ্ছে ছয় বাই মাইনাস চার, তার মানে মাইনাস থ্রি বাই টু এখানে হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, যদি নিচেরটা জিরো হতো তাহলে আমরা উপরেরটাকে উৎপাদক করে আবার কাটাকুটি করতাম, যেহেতু নিচেরটা জিরো হচ্ছে না সেই কারণে আমাদের আর উৎপাদক করারও প্রয়োজন নেই, কাটাকুটি করারও প্রয়োজন নেই, সরাসরি মান আমরা বসিয়ে দিলাম। ওকে, দেখো দশ নম্বর অঙ্কটা বলছে লিমিট এক্সটেন্স টু ওয়ান কস পাই বাই টু ইন্টু রুট এক্স স্কোয়ার মাইনাস টু এক্স প্লাস ওয়ান। তো এখানেও আমরা ডিরেক্টলি এক্সের জায়গায় জাস্ট বসিয়ে দেব ওয়ান, তাহলে আমাদের উত্তর এখানে চলে আসবে। এখানে দেখো কি আছে, কস পাই বাই টু, কস পাই বাই টু মানে হচ্ছে জিরো, রুটের মধ্যে এক্সের জায়গায় ওয়ান, মাইনাস টু ইন্টু এক্সের জায়গায় ওয়ান প্লাস টু। এবার জিরোর সাথে যাই গুণ করো না কেন, উত্তর অবশ্যই জিরো হবে, অর্থাৎ এটা নিয়ে আমাদের আর ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজনীয়তাই নেই। নেক্সট প্রবলেম নাম্বার ইলেভেন, দেখো ইলেভেনের প্রবলেমটা কি বলছে, লিমিট এইচ টেন্স টু থ্রি কিউব রুট অফ টু এন স্কোয়ার মাইনাস থ্রি এইচ মাইনাস ওয়ান। তো এটাতেও আমরা সরাসরি এ এইচ যেখানে যেখানে আছে এইচ সেখানে সেখানে থ্রি বসিয়ে দেব, তাহলে কিউব রুট টু ইন্টু থ্রি স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু থ্রি মাইনাস ওয়ান। এবার এই রুটের মধ্যে যে জিনিসটা আছে সেটাকে যদি তোমরা ক্যালকুলেটারে ফেলে করো সেটা দেখবে অবশ্যই আসবে আট, এবং কিউব রুট অফ এইট তার মানে অবশ্যই টু তোমরা জানো, সুতরাং এগারো নম্বরের অ্যান্সারটা হয়ে গেল টু। নেক্সট প্রবলেম নাম্বার টুয়েলভ লক্ষ্য করো কি বলা হচ্ছে, লিমিট এইচ টেন্স টু ওয়ান টু এইচ স্কোয়ার মাইনাস টু এইচ প্লাস নাইন পাওয়ারে থ্রি বাই টু। কিছুই করার নেই, জাস্ট এইচের জায়গায় বসিয়ে দেবো ওয়ান, তাহলে টু মাইনাস টু প্লাস নাইন পাওয়ারে থ্রি বাই টু,
टू माइनस टू केटे गेलो नाइनर पावारे थ्री बाय टू माने नाइन के आम्रा लिखते पारी तीनर स्क्वायर पावारे थ्री बाय टू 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 केटे गेले तीनर क्यूब माने सेटा हुए जाच्छे 27। ओके खुबी सोजा आछे किन्तु अंकगुलो परेर अंकटा देखो प्रॉब्लेम नम्बर 13। देखो क्वेश्चन नम्बर 13 की बोलछे जे लिमिट एक्स टेंस टू वन एक्स माइनस वन बाय रूट एक्स माइनस वन। एबार तुम्हें जदि एक्सर जगह वन बसाओ ताहले नीचे अंशटा हो जाच्छे जीरो। सुतरां आमादेर एखाने एई उपरेरटाके उत्पादक करते हबे करे नीचे अंशटाके काटते हबे। ताहले उपरेर अंशटाके उत्पादक आमरा किभाबे करते पारि ना एक्स के लिखते पारि रूट एक्सर स्कोयर और वन के लिखते पारि वनर स्कोयर। सेक्षेत्रे ब्यापारटा किरकम हबे लक्ष्य करो এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। কী হবে? এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, আর নিচেরটা হচ্ছে তোমার রুট এক্স মাইনাস ওয়ান। দেখো এটা এটা কেটে যাচ্ছে, এক্সের জায়গায় ওয়ান বসালে এটা তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে টু। ক্লিয়ার? তারপরে দেখো 14 নম্বর অঙ্কটাও কিন্তু একই রকম আছে অনেকটা। এক্সের জায়গায় যদি ফোর বসাও তাহলে নিচেরটা হয়ে যাচ্ছে জিরো। তাহলে আমরা কি করব, এই নিচে যে জিনিসটা আছে তাকে উৎপাদক করার চেষ্টা করি। তাহলে তাকে যদি উৎপাদক করতে চাই সেটা হয়ে যাবে এরকম, রুট এক্স তার স্কোয়ার মাইনাস টু স্কোয়ার। তাহলে এটা হয়ে যাবে তোমার লিমিট এক্স টেন্স টু ফোর, এটা হবে রুট এক্স মাইনাস টু, আর নিচে হবে রুট এক্স প্লাস টু ইন্টু রুট এক্স মাইনাস টু। এই রুট এক্স মাইনাস টু কেটে দাও, এক্সের জায়গায় ফোর বসাও, তাহলে এটা হয়ে যাচ্ছে, এটা টু হবে প্লাস টু, তার মানে এটা হয়ে যাচ্ছে তোমার ওয়ান বাই ফোর। ওকে নেক্সট প্রবলেম নাম্বার 15 কি বলা হচ্ছে দেখো। এটা দেওয়া আছে লিমিট এক্স টেন্স টু টু এক্স টু দি পাওয়ার ফাইভ মাইনাস 32 বাই এক্স মাইনাস টু। তাহলে এটাকে সবার প্রথমে আমরা কী করছি, এই 32টাকে লিখছি টু টু দি পাওয়ার ফাইভ, লিখতেই পারি কোনো অসুবিধা নেই। তাহলে লক্ষ্য করো এটা সেই ফর্মুলা হয়ে গেল লিমিট এক্স টেন্স টু এ এক্স টু দি পাওয়ার এন মাইনাস এ টু দি পাওয়ার এন বাই এ মাই এক্স মাইনাস এ। ফর্মুলা কী ছিল, এন মানে ফাইভ, এ টু দি পাওয়ার মানে টু টু দি পাওয়ার, এ মানে হচ্ছে দুই, আর ফর্মুলায় কী ছিল, এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান, তার মানে ফাইভ মাইনাস ওয়ান। অর্থাৎ এটা হয়ে যাচ্ছে ফাইভ ইন্টু টু টু দি পাওয়ার ফোর, যেটাই ক্যালকুলেটারে ফেললে তোমরা পেয়ে যাবে অ্যান্সার 80। ওকে নেক্সট প্রবলেম নাম্বার 16 কী আছে দেখো। লিমিট এক্স টেন্স টু থ্রি এক্স কিউব মাইনাস 27 বাই এক্স স্কোয়ার মাইনাস 9। এটাকে সবার প্রথমে কী করছি, যে এক্স স্কোয়ার মাইনাস 27কে আমি লিখছি থ্রি স্কোয়ার, সরি থ্রির কিউব, এটা এক্স কিউব ছিল, আর নিচে এক্স স্কোয়ার মাইনাস 9কে আমি লিখছি থ্রি স্কোয়ার। এইবার একটা কাজ করো, উপর নিচে তুমি এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করে দাও, উপর নিচে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করে দাও। তাহলে কি থাকছে, এরকম ব্যাপার হচ্ছে, উপরেও এক্স মাইনাস থ্রি দিয়ে নিচেও এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ। তাহলে উপরেরটায় আমি যদি আগে যে ফর্মুলাটা ব্যবহার করলাম সেটা ব্যবহার করি, তাহলে কি পাচ্ছি, থ্রি ইন্টু থ্রি টু দি পাওয়ার টু। আর নিচেরটায় আমি যদি ওই একই ফর্মুলা ব্যবহার করি তাহলে কি পাচ্ছি, টু ইন্টু থ্রি টু দি পাওয়ার ওয়ান। একটা থ্রি কেটে গেল, তাহলে উত্তর আসছে তোমার এখানে 9/2। ওকে দেখো নেক্সট প্রবলেম নাম্বার 17 কি বলছে। লিমিট এইচ টেন্স টু জিরো থ্রি এইচ স্কোয়ার মাইনাস টু এইচ বাই এইচ। এখানে তুমি যদি সরাসরি এইচের জায়গায় জিরো বসাতে চাও তাহলে কি হবে, নিচে জিরো হয়ে যাবে, আর নিচে জিরো হওয়া মানে সেটা একটা অসম্ভব ঘটনা। তাহলে তোমাকে কি করতে হবে, উপরেরটার থেকে একটা এইচ কমন নিতে হবে।
উপরের থেকে যদি একটা এইচ কমন নাও সেই এইচ এইচ কেটে গেল এবং এইচের জায়গায় জিরো বসালে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে অবশ্যই মাইনাস টু। নেক্সট এবং বহু বিকল্পধর্মীর লাস্ট অঙ্ক, ১৮ নম্বর অঙ্ক, লিমিট এক্স টেন্স টু ১৬, এক্স টু দি পাওয়ার ১ বাই ৪ মাইনাস ১৬ পাওয়ারে ১ বাই ৪ বাই এক্স মাইনাস ১৬। এটাকে সরাসরি এই যে ফর্মুলাগুলো আমরা একটু আগে ব্যবহার করছিলাম ওই ফর্মুলাই ব্যবহার করব। এন হচ্ছে তোমার ১ বাই ৪, এ হচ্ছে ১৬। তাহলে ফর্মুলা কী ছিল? এন এ টু দি পাওয়ার এন মাইনাস ১, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে ১ বাই ৪ ১৬ পাওয়ারে ৪ আর উপরে হচ্ছে মাইনাস ৩। এটাকে তুমি চাইলে আরও একটু সিম্পলিফাই করতে পারো, ১৬ একে লিখতে পারো টু টু দি পাওয়ার ৪ পাওয়ারে মাইনাস ৩ বাই ৪, ৪ ৪ ক্যান্সেল, ১ বাই ৪ টু টু দি পাওয়ার মাইনাস ৩, অর্থাৎ ১ বাই ৪ ১ বাই টু টু দি পাওয়ার ৩। এটাকে আরও ভেঙে লিখতে পারো ১ বাই ৪ ইন্টু ১ বাই ৮, তার মানে ১ বাই ৩২ হয়ে যাচ্ছে এর অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে এই পর্যন্তই আমাদের এই ভিডিওটা শেষ হয়ে গেল, যেখানে আমি সম্পূর্ণ বহু বিকল্পর অঙ্কগুলো ডিসকাস করলাম। তোমরা অবশ্যই খাতায় করে নেবে, আর যদি না করতে পারো তাহলে পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে বা মোবাইল থেকেও দেখতে পারো, ঠিক আছে? এবং এই লিমিট চ্যাপ্টারের সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো, যেখানে তোমরা চার থেকে পাঁচটা ভিডিও পাবে, একটাতে থিওরি, একটাই বহু বিকল্প, একটাই অতি সংক্ষিপ্ত, এরমভাবে চার থেকে পাঁচটা ভিডিওতে পুরো চ্যাপ্টারটা তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এর পরবর্তীতে আর কোন চ্যাপ্টার তোমাদের প্রয়োজন আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিও আপলোড করব। ওকে, থ্যাংকস ফর ওয়াচিং।